এখনো লাগবে, হ্যাঁ। যাই না নাচছে আমার মনে তোমারটা কিছু কিছু এনেছো রাখো আর এক পকেট লাও, আর এক পকেট। হালুয়া নিতে হবে। করছি দাদা পুরো লেভেল আছে দেখো না ভালো আছে বলে বলো না
ফেলে দাও, কুদালা করে তুলে পুরো ওখানটা ফেলে দাও না। কেন খালি হবে না? খালি মাটি গুলো খালি করবো না, একটা মাটি গুলো খালি করবো। বাড়িটা দেখি চমকি আমি, এই বাড়িটা দেখি রাস্তার কাজ আছে, বাড়ি থেকে হ্যাঁ বাড়িটা দেখে চমকি আমি, বাড়িটা বাজি আছে লাভা। চুয়ান্ন 55 মামা পাকা পাকা গাড়ি ব্যাগে নিয়ে ওই লিকটা ঢুকাতো নাকি? হ্যাঁ ওই লিকটা ঢুকা নিয়ে গাড়িটা মনে সবার মতো ব্যাগে নিয়ে ওই লিক লাগাও। আলাদা গাড়ি এইটা অন্য গাড়ি তোমার মানে নি ওয়াটার মাল ছিল, এটা অন্য পিছনে দিঘা ছিল, পিছনে দিঘা নেই ছানাটা আমার থেকে বেশি আনি নাকি? আলোতে হিসেবে পাওয়া যাবে। হ্যাঁ সেটা তো বলে দিচ্ছি, ওটা হলে 29 হবে, 26 টাকা বলেছিল, 25 26 এটা কি 27 28 29 হয়ে গেছে, 30 হবে।